হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শুভ। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার কাছে দেখতে পাচ্ছ হিতাচি নন ইনভার্টার কম্প্রেসার আছে। এই কম্প্রেসারগুলি সাধারণত ডোমেস্টিক কাজে ব্যবহার করা হয়। ডোমেস্টিক কাজ বলতে যেমন ঘরে আমাদের ব্যবহার করার জিনিস, ঘরে বলতে যেমন ঘরে, ফ্ল্যাটে বা এরকম জায়গায় ব্যবহার করতে পারি। এই কম্প্রেসার বলতে কম্প্রেসার কাজটা কি? কম্প্রেসার কাজ হচ্ছে গ্যাসটাকে পাম্প করা। সহজ ভাষায় বলতে গেলে ধরো আমরা 9-10 বইতে আমরা পড়েছি যে রক্ত মানে হৃৎপিণ্ড কীভাবে কাজ করে। হৃৎপিণ্ড কাজ হচ্ছে যেমন রক্তকে পাম্প করা। হৃৎপিণ্ড রক্তকে পাম্প করে নিয়ে যায় ধমনীতে, ধমনী থেকে নিয়ে যায় শিরাতে, শিরা থেকে ফিরে আসে আবার হৃৎপিণ্ডতে। সেম এর কাজও সেরকম। এর কাজটা কীরকম, যেমন এটা হচ্ছে কম্প্রেসারে যেমন পাম্প করে নিয়ে যায়। এটা হচ্ছে বলে দিই, এটা হচ্ছে আউটলেট, এটা হচ্ছে ইনলেট। মানে এটা দিয়ে শুধু ডিসচার্জ লাইন, এটা সাকশন লাইন। এই লাইনটা দিয়ে শুধু গ্যাস বেরোবে, এটা দিয়ে গ্যাস ইন হবে। এটা দিয়ে বেরোবে যখন, ধরো এটা দিয়ে বেরোচ্ছে, বেরিয়ে যাবে কোথায়? প্রথমে বেরিয়ে যাবে আউটডোর হয়ে ক্যাপিলারি হয়ে তারপর যাবে ইনডোরে গিয়ে ওখান থেকে গ্যাস ঘুরে আবার এখানে ফিরে চলে আসবে। এটা হচ্ছে অ্যাকুমুলেটর। এটা হচ্ছে পুরো এসিটার কম্প্রেসার। দেখতে পাচ্ছ কম্প্রেসারটা? তো দেখতে পাচ্ছ না। আজকে কম্প্রেসারটা আমি কেটে নিয়েছি, কিছুদিন আগে কম্প্রেসারটা কেটে নিয়েছি, ভিতরে খুলে আমি দেখে নিয়েছি। খুলতে আর কাটতে অনেক সময় লেগে গেছে, মোটামুটি আমার কাছে লেগে গেছে সপ্তাহখানিক। নিজে দেখতে পাচ্ছ এই যে কেটেছি, যে পুরোটাই কাটা হয়েছে, পুরোটা এই যে পুরোটা কাটা হয়েছে হ্যাকসো ব্লেডের সাহায্যে। এটা হচ্ছে অ্যাকুমুলেটর, এটা হচ্ছে ডিসচার্জ লাইন, এটা হচ্ছে সাকশন লাইন। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাওয়ার লাইন, এটা দিয়ে পাওয়ার দেওয়ার লাইন। এখানে আবার লেখাও আছে যে একটা যেমন কমন রানিং স্টার্টিং, কোনটা কমন, কোনটা রানিং, কোনটা স্টার্টিং। আচ্ছা, এটা নিচেই রাখলাম। কম্প্রেসারটা আজকে তোমাদেরকে দেখাবো এর ভিতরে কি কি পার্টস আছে না আছে। এটা আমি খুলে দেখে নিয়েছি, আজকে তোমাদেরকে দেখাবো। চলো খোলা যাক, দেখানো যাক। দেখো কম্প্রেসারটা পুরোটাই সিল, কোনো গ্যাস বেরোবার কোনো জায়গাই নেই। কম্প্রেসার যখন ছিল, এটা হচ্ছে কোম্পানির ওয়েল্ডিং। দেখতে পাচ্ছ এই লম্বা একটা দাগের মতো কোম্পানির ওয়েল্ডিং। এটা কোনো ফাটার কথাই না, এটা কোনো ফেটে যাওয়ার কথাই না। আর কম্প্রেসার এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টেবল করার জন্য, কম্প্রেসারটা সোজা রাখার জন্য এটা দেওয়া। এটাকে অনেকে বাংলা চলতি ভাষায় বলে কানও বলে, যে ধরে রাখার জন্য। দেখো 3 দিকে 3টে আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আচ্ছা একটা এ পাশে আছে, 3 দিকে 3টে। এটা অ্যাকুমুলেটর বলে। আচ্ছা, অ্যাকুমুলেটর যখন গ্যাসটা আসে না, লিকুইড অবস্থায় আসলে এটা অনেক সময় দেখতে পাচ্ছি অ্যাকুমুলেটর এখান থেকে কেটে নিয়েছি, কাটার পর যখন আমরা খুলছি, দেখতে পাচ্ছ এখান দিয়ে যখন গ্যাসটা ইন হচ্ছে, অ্যাকুমুলেটরে ডাইরেক্ট কিন্তু গ্যাস কম্প্রেসারে যায় না, দেখো চারিদিক দিয়ে ছিদ্র আছে, ছিদ্রের সাহায্যে ছোটো ছোটো ছিদ্র আছে, ছিদ্রের সাহায্যে এখানে গ্যাসটা জড়ো হয়ে এখান দিয়ে পাইপের সাহায্যে ভেতরে চলে যায়। কম্প্রেসার হিটের সাহায্যে গ্যাসটা গরম হয়ে ভেপার হয়ে পাইপের সাহায্যে ভেতরে চলে যায়। ডাইরেক্ট কিন্তু গ্যাস যায় না। গ্যাস যদি ডাইরেক্ট যেত তাহলে কম্প্রেসার খারাপ হয়ে যেত বা দুর্ঘটনা ঘটতে পারত। এই কম্প্রেসারটা
ডান দিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাকশন লাইন, বড় ছিদ্রটা। বাঁ দিকে দেখতে পাচ্ছি এটা স্প্রিং আছে। এর গুরুত্ব খুবই, মানে এর অসাধারণ গুরুত্ব। এই স্প্রিংটা কম্প্রেসার কোনো কারণে যদি ফল্ট হয়ে যায়, ধরো এই স্প্রিংটা একটু যে লম্বা স্প্রিংটা আছে একটুখানি ছোট হয়ে গেল, তাই লেস পাম্পিং হয়ে যাবে, কম্প্রেসারটা ঠিকঠাক কাজ করবে না। এটা ডিসচার্জ লাইনে থাকবে, এটা একটু কাজ করতে করতে যেটা ছোটো হয়ে কুচকে গেল, এর ক্ষমতা হারিয়ে ফেললো। যদি হারিয়ে ফেলে তাহলে এর লেস পাম্পিং হয়ে যায় কম্প্রেসার। কম্প্রেসার এইভাবে তৈরি, এটা সাইডেই রাখলাম। আচ্ছা, এই পাশটা সরিয়ে নিই। Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. এটা হচ্ছে এসির মেন কয়েল, এর সাহায্যে পুরো এটাকে ঘোরানো হয়, ইলেকট্রিক সাহায্যে পুরো ঘোরানো হয়। দেখতে পাচ্ছ এটা ঘুরছে। আচ্ছা, এটাও সাইডে রাখি আমরা। আমরা যেমন ফ্যানের কয়েলগুলো আছে না, সেরকম স্ট্যান্ড ফ্যানে যেমন কয়েলগুলো আছে সেরকমই অনেকটা দেখতে। এর প্রচণ্ড ভারী এটা, দেখো কয়েলগুলো মোটামুটি, তারগুলো প্রচণ্ড মোটা। এই তারগুলো দেখতে পাচ্ছ অনেকটাই মোটা।
আচ্ছা, এটাও খুলে নিয়েছি। এটা দিয়ে খুলে নিয়েছি। এর ভিতরে কিছু নেই, যা আছে এর ভেতরে আছে। আচ্ছা, এখান থেকে অনেকগুলো স্ক্রু খুলে নিয়েছি আগে কারণ অনেকটা সময় লেগে যাবে। এখান থেকে স্ক্রুগুলো অনেকটাই আলাদা, এই যে এখান থেকে স্ক্রুগুলো অনেকটাই আলাদা। এর যে রেঞ্জ আমি খুঁজে পাইনি বলতে আমি কলকাতা চাঁদনি মার্কেটে গেছিলাম, কিন্তু এর যে রেঞ্জ খুঁজে পাইনি। দেখছি কি রকম, পুরোটাই আলাদা। 6 কোণা, মানে 6 কোণা আছে স্ক্রুগুলো। পুরো স্টেনলেস স্টিলের স্ক্রু। আচ্ছা, এখান দিয়ে গ্যাস ইন হয়, এখান দিয়ে আউট হয়। এই দেখতে পাচ্ছ অনেকগুলো ছিদ্র, এর বড় ছিদ্র যেটা আছে, এই ছিদ্র আর এই ছিদ্র কিন্তু আলাদা। দেখতে পাচ্ছ এই যে এই ছিদ্রটা অনেকটাই আলাদা, আর এই ছিদ্রটা আছে এটা হচ্ছে আলাদা। আচ্ছা, যে দুটো স্ক্রু লাগানো আছে লাগিয়েছিলাম, এগুলো খুলে নিলাম পুরোপুরি। আচ্ছা, এই দেখতে পাচ্ছ খুলে জাস্ট ফল্টস লাগানো আছে। এখানেও 3টে স্ক্রু ছিল লাগানো, এগুলো আমি আগে খুলে নিয়েছি, ভিডিও যেন না বড় হয়েছে। আচ্ছা, এই যখন খুলি দেখো এরকম পুরো মেশিন। এখন সাউন্ড হচ্ছে, যখন নতুন খুলেছিলাম তখন সেরকম সাউন্ড ছিল না কোনো কিছু। স্ক্রুগুলো খুলে নিই সব কয়টা, এটাও খুলে নিই। খুলে নেওয়ার পর দেখো এখানে টুপি টাইপের অনেকটা দেখা যাচ্ছে, এটা কি দেখিনি। এটা হচ্ছে টুপি টাইপের অনেকটা, জাস্ট ফলস লাগানো আছিল, চাপ দিলে বেরিয়ে চলে আসলো। আচ্ছা, এর ভিতরে কীরকম একটা জিনিস দেখা যাচ্ছে, এটাও খুলে নিই। দেখতে পাচ্ছ একটা ভাব, ভেতরে যেন তেল ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে, তেল ভালো মতো ছড়িয়ে পৌঁছাতে পারে। আচ্ছা, যাই হোক, রাখো ওইদিকে, রাখা যাক। অনেকটা গ্যাপ হয়ে গেছে, খুলতে প্রচুর সময় লাগে। ফিনিশিং কাকে বলে এটাই দেখতে বোঝা যায়, মানে এত হাত দিয়ে যখন ধরছে না, স্মুথ কত, মানে কাজ তো হয়েছে সেরকমভাবে ভালো মতো কাজ হয়েছে, মানে হাত ধরলে হাত থেকে যেমন পড়ে যাচ্ছে। এটাও প্রচণ্ড ভারী।
এই হাটটা যত সম্ভব স্টিলেরই তৈরি। আলাদাই জিনিস, ইঞ্জিনিয়ারিং সেট। আচ্ছা, যেইটা আমরা দেখছিলাম ভেতরে মেন হচ্ছে রোটারি কাজ হচ্ছে এটা, এই রোটিং হয় এটা, এইটা এই অবস্থা এরকম থাকে, দেখতে পাচ্ছ? এই যে মেন রোটারি হচ্ছে এটা, এটা ঘোরে ভালো মতো, এটা এরকম বসবে, এই দেখো রোটার হচ্ছে এই পাশে। আমি এটা যখন ঘোরাবো, এই যে রোটারি, এই দেখো এটা দিয়ে ইন হবে, এটা দিয়ে আউট হবে। এই যে স্প্রিংটা না থাকলে এর কাজ, স্প্রিংটা এটা আসছে না, স্প্রিংটা কাজ হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ কাজ। স্প্রিংটা যখন আমি এখান দিয়ে দিচ্ছি, এবার যখন ঘোরাবো তখন ঠেলছে। আর এমনি অবস্থা যদি স্প্রিংটা সরিয়ে দিই, তখন আর ঠেলবে না। মানে তুমি বলতে পারো, বলা যায় যে স্প্রিংটা কাজ পুরো কম্প্রেসারটা ডিপেন্ড করে। মানে এই স্প্রিংটার জন্য পুরো কম্প্রেসারটা বাদ হয়ে যেতে পারে। মানে এই স্প্রিংটার গুরুত্ব এতটাই, এই স্প্রিংটা, জাস্ট স্প্রিংটা গুরুত্ব, এই স্প্রিংটা যে গুরুত্ব অসাধারণ। আচ্ছা, এটাকেও খুলিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, জাস্ট কীরকম, প্রচুর স্বাদ, এত ফিনিশিং, খুবই ফিনিশিং, দেখতে পাচ্ছ? জাস্ট এটা সাইডে রাখা যাক। মেন রোটার। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ? এটা ইলেকট্রিক যখন দেওয়া হতো এটা ঘুরতো, এটা ঘোরার সাথে সাথে ওটাও ঘুরতো। এটা তো স্টেবল এক জায়গায় থাকতো, এটা ঘুরতো। এখান থেকে এর সাথে খোলা এখন সম্ভব না, আপাতত এইটুকুই। আচ্ছা, যেটা হচ্ছে মেন কথা, যেটা হচ্ছে এই কম্প্রেসারটা খুলে মোটামুটি আমি এতখানি তেল পেয়েছিলাম, তেলটা অনেকটা লাল সর্ষের তেলের মতো লাগবে, কিন্তু সর্ষের তেল না, এটা কম্প্রেসারই তেল। আচ্ছা, আপাতত কোনো কোশ্চেন থাকলে, ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে অ্যান্সার দেবো।